আরে রিয়া, কি হয়েছে তোর? তুই এখানে বসে কান্নাকাটি করতেছিস কেন? আর বলিস না, আমার দাঁতে অনেক ব্যথা আর দিনে দিনে আমার চেহারাও নষ্ট হয়ে যাচ্ছে, তাই কি করবো ভেবে পাচ্ছি না। আরে রিয়া, এই কথা, এটা তো কোনো ব্যাপারই না। এই ধর, আমার ভাইয়া বিদেশ থেকে কিছু মেকআপ পাঠিয়েছে আর দাঁতের ব্যথার জন্য মেডিসিন পাঠিয়েছে। এগুলা ব্যবহার করলে তোর দাঁতের ব্যথাও ভালো হয়ে যাবে আর তুইও দেখতে অনেক সুন্দর হয়ে যাবে। আরে তাই নাকি? তাহলে দে, তাড়াতাড়ি করে আমি ব্যবহার করে আসছি। অবশেষে ভিডিওতে যা হয় তা দেখলে তো তোমরাও চমকে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা, আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। মায়ের জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। আরে ওয়াও, এই জিনিসগুলো তো অনেক ভালো। আমি তো এগুলো ব্যবহার করে অনেক সুন্দর হয়ে গেছি আর আমার দাঁতের ব্যথাও ভালো হয়ে গেছে।